পতাকা হবে কালো পতাকা দেখানো হবে আমি একটু বসতে বলছি আমি একটু পরিচয় তো হোক আমি চিনি আগে আমি চিনি না কাউকে প্লিজ প্লিজ उत्तर बंगाल विश्वविद्यालय के लॉ विभाग के पूर्व प्रमुख रतिन बैनर्जी मंगलवार को अलीपुर द्वार विश्वविद्यालय के वाइस चांसलर का पद संभालते ही परेशानी में फंस गए। पहले दिन ही उनको कड़े विरोध का सामना करना पड़ा। तृणमूल छात्र परिषद ने उनके खिलाफ मोर्चा खोल दिया और उनको कार्यालय के अंदर ही बंधक बना लिया गया। विश्वविद्यालय के छात्रों और गैर शिक्षण कर्मचारियों ने हाथ में काले झंडे लेकर उनके कार्यालय के बाहर जमकर प्रदर्शन किया। इसके कारण वह काफी देर तक कार्यालय के अंदर ही बंधक बने रहे। बाद में पुलिस मौके पर पहुंची और स्थिति को नियंत्रित किया। इस दौरान आंदोलनकारियों ने वाइस चांसलर को काला झंडा दिखाया और गो बैक का नारा लगाया। प्राप्त जानकारी अनुसार अलीपुर द्वार विश्वविद्यालय में कई महीनों से वाइस चांसलर नहीं थे। उत्तर बंगाल विश्वविद्यालय के लॉ विभाग के प्रमुख रतिन बैनर्जी को हाल ही में राज्यपाल के आदेश पर अलीपुर द्वार विश्वविद्यालय का अंतरिम वाइस चांसलर नियुक्त किया गया था। इससे पहले रतिन बैनर्जी उत्तर बंगाल विश्वविद्यालय के वाइस चांसलर थे। वाइस चांसलर मंगलवार को सुबह 9:22 बजे विश्वविद्यालय पहुंचे। सबसे पहले उन्होंने अपना पदभार ग्रहण किया और अपना कामकाज करने लगे। करीब 11 बजे तृणमूल छात्र परिषद सदस्य आए और हंगामा करने लगे। काफी संख्या में ये लोग वाइस चांसलर के चैम्बर में घुस गए और विरोध प्रदर्शन करने लगे। इस दौरान विश्वविद्यालय के कुछ गैर शिक्षण कर्मचारी भी आंदोलन में शामिल हो गए। बाद में यह सभी चैम्बर से बाहर आ गए और गेट पर जम गए। इस दौरान इन लोगों ने जमकर नारेबाजी की। इस दौरान वाइस चांसलर अपने चैम्बर में ही बंधक बने रहे। अलीपुर द्वार जिला तृणमूल छात्र परिषद के जिला अध्यक्ष समीर घोष ने कहा कि विश्वविद्यालय को स्थायी वाइस चांसलर मिलना चाहिए। रात के अंधेरे में वाइस चांसलर को नियुक्त करने की राज्यपाल की योजना नहीं चलेगी। इनके पास किसी भी चीज पर हस्ताक्षर करने की शक्ति नहीं है। विरोध प्रदर्शन के बाद नव नियुक्त वाइस चांसलर रतिन बैनर्जी ने प्रदर्शनकारियों से बात की। उन्होंने कहा कि हर किसी को विरोध करने का अधिकार है। उन्हें जो जिम्मेदारी दी गई है वह उसे पूरा कर रहे हैं। मामला न्यायालय में विचाराधीन है। लंबित मामले पर कोई टिप्पणी नहीं करूंगा। बताते चले कि वीसी का मसला पिछले 6 महीने से बना हुआ है। राज्य व राज्यपाल के बीच टकराव के चलते राज्य के अधिकांश विश्वविद्यालयों को स्थायी वीसी नहीं मिला है। अंतरिम वीसी के सहारे विश्वविद्यालय को संचालित किया जा रहा है। इससे विश्वविद्यालय के संचालन में दिक्कत आ रही है। কি দাবি আজকে কালো পতাকা নিয়ে বিক্ষোভ দেখালে কেন এই সবির আজ বিক্ষোভ কালো পতাকা দেখালেন বললই তো কেন দেখুন আপনারা সকলে জানেন যে এই আলিপুরদুয়ার বিশ্ববিদ্যালয় আলিপুরদুয়ারের ছাত্রছাত্রীদের দীর্ঘদিনের দাবি আলিপুরদুয়ারের ছাত্রছাত্রীদের দাবিকে মান্যতা দিয়ে আলিপুরদুয়ার কলেজ ক্যাম্পাসেই বিশ্ববিদ্যালয় তৈরি করেছেন আমাদের আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে রাজ্য সরকার অনেক উন্নয়ন আলিপুরদুয়ার বিশ্ববিদ্যালয়ে করেছেন কিন্তু বেশ কিছুদিন ধরে যেটা আমাদের সমস্যা একটা স্থায়ী উপাচার্যের আমাদের সমস্যা যেটা আলিপুরদুয়ারের প্রত্যেকটা ছাত্রছাত্রীর সমস্যা আলিপুরদুয়ার বিশ্ববিদ্যালয়ে যে সমস্ত ছাত্রছাত্রীরা পড়ে বা টিচিং নন টিচিং তাদের সবার সমস্যা এমত অবস্থায় দাঁড়িয়ে যখন আলিপুরদুয়ার বিশ্ববিদ্যালয়ে স্থায়ী উপাচার্য নিয়োগ করা দরকার তখন আমরা দেখতে পাচ্ছি রাজ্যপাল অনৈতিকভাবে রাতের অন্ধকারে কোনো একজন ব্যক্তিকে উপাচার্য করে পাঠিয়ে দিয়েছেন রাজ্য সরকারের সঙ্গে আলোচনা না করে অস্থায়ী রূপে তারই প্রতিবাদ আমরা জানাচ্ছি আলিপুরদুয়ার বিশ্ববিদ্যালয়ের সমস্ত ছাত্রছাত্রী টিচিং এবং নন টিচিং স্টাফ সকলে মিলে এর প্রতিবাদ জানাচ্ছি আমরা চাই অবিলম্বে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং শিক্ষামন্ত্রী ব্রত বসুর সঙ্গে আলোচনা করে রাজ্যপাল পার্মানেন্ট যে স্থায়ী উপাচার্য সেই স্থায়ী উপাচার্য নিয়োগ করুক এই অস্থায়ী উপাচার্য আমরা মানছি না মানব না রাতের অন্ধকারে উপাচার্য নিয়োগ এটা আমরা মানব না অনৈতিক পদ্ধতিতে উপাচার্য নিয়োগ আমরা মানব না আপনারা জানেন যে সুপ্রিম কোর্ট একটা অর্ডার দিয়েছে যে রাজ্যপালকে রাজ্য সরকারের সঙ্গে আলোচনা করে তারপর ভিসি নিয়োগ করতে হবে এবং বর্তমানে যিনি রাজ্য যিনি আলিপুরদুয়ার বিশ্ববিদ্যালয়ের উপাচার্য হিসেবে এসেছেন তার না আছে কোনো রকম একাডেমিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা না আছেন না আছে এই বিশ্ববিদ্যালয়ের যে কোনো বিষয় নিয়ে কোনো একটা সিদ্ধান্ত তিনি গ্রহণ করতে পারবে সেরকম কোনো সিদ্ধান্ত তিনি গ্রহণ করতে পারবে না তার কোনো সিগনেচার করার ক্ষমতা পর্যন্ত তার কিন্তু আপাতত নেই তো এই মতো অবস্থায় দাঁড়িয়ে কেন আলিপুরদুয়ারের ছাত্রছাত্রীরা ভুগবে কেন আলিপুরদুয়ার বিশ্ববিদ্যালয়
এর টিচিং নন টিচিং থেকে শুরু করে সমস্ত ছাত্রছাত্রীরা কেন হ্যারাসমেন্ট হবে, এটা আমরা জবাব চাইছি রাজ্যপালের কাছে। তাই আজকে আমাদের এই বিক্ষোভ প্রদর্শন, আমরা আলিপুরদুয়ার বিশ্ববিদ্যালয়ের সমস্ত ছাত্র শিক্ষক নন টিচিং স্টাফ সবাই মিলে ঐক্যবদ্ধ। একটা প্রশ্ন সুজিত আগে বলছি, একটা বললাম যে উনি আজকে দেখা গেল 9:22 জয়েন করে ফেললেন। সাধারণত দেখা যায় এটা 24 ঘন্টার ডিউটি ঠিকই আছে, সাধারণত অফিস টাইমে 10:30-11টা জয়েন করে, এটা কি বিক্ষোভ এড়াতে কি মনে হয়? একদমই তাই, কারণ হচ্ছে উনি হয়তো টের পেয়ে গেছেন যে আলিপুরদুয়ারের প্রত্যেকটা ছাত্রছাত্রী, আলিপুরদুয়ার জেলার প্রত্যেকটা ছাত্রছাত্রী এই সিদ্ধান্তকে মানছে না, এবং তিনি বুঝতে পেরে গেছেন যে সমস্ত টিচিং নন টিচিং স্টাফরা প্রতিবাদ জানাবে। উনার 10টার সময় আজকে জয়েন করার কথা ছিল, উনি 10টার আগেই প্রায় 8:30 সময় তিনি আলিপুরদুয়ার বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে এসে তিনি উপস্থিত হয়ে গেছেন। একটা হাস্যকর ব্যাপার। আর যেটা ওনার সঙ্গে কথা বলে, যেটা ওনার একদম আমরা ওনার সঙ্গে ডাইরেক্ট আমরা দেখা করেছি এবং ওনাকে আমরা বলেছি যে আপনি অবিলম্বে রাজ্যপালের সঙ্গে কথা বলুন, রাজ্যপালকে জানান যে অস্থায়ী উপাচার্য আলিপুরদুয়ার বিশ্ববিদ্যালয়ের টিচিং নন টিচিং থেকে শুরু করে সাধারণ ছাত্রছাত্রী আমরা কেউ মানব না, আমরা চাই স্থায়ী উপাচার্য। ঠিক আছে, বলছি যে এই যে কালো পতাকা নিয়ে উপাচার্যের ঘরে বিক্ষোভ এবং কলেজের একটা পরিবেশ, সেটা তো নষ্ট হচ্ছে না কোনো রকমভাবেই না। এই বিশ্ববিদ্যালয়ের শান্তি সম্প্রীতি বজায় রাখার লক্ষ্যেই, এই কলেজের সার্বিক ডেভেলপমেন্টের স্বার্থেই, এই বিশ্ববিদ্যালয় সরি আলিপুরদুয়ার বিশ্ববিদ্যালয়ের সার্বিক উন্নয়নের স্বার্থেই, আলিপুরদুয়ার বিশ্ববিদ্যালয়ের যে শান্তি সম্প্রীতি যে পরিকাঠামো তার ডেভেলপমেন্টের স্বার্থেই আমাদের এই প্রতিবাদ আন্দোলন, আমাদের এই বিক্ষোভ প্রদর্শন কর্মসূচি। সাধারণ ছাত্রছাত্রী কলেজের পরিবেশ নষ্ট হচ্ছে না মনে হচ্ছে? কোনো আন্দোলন প্রত্যেকের নৈতিক স্বাধীনতা, নৈতিক অধিকার, আর এটা শান্তিপূর্ণ আন্দোলন হয়েছে। এখানটায় কোনোরকমভাবে কাউকে হ্যারেজ করে বা কাউকে বিপাকে ফেলে আমরা এই আন্দোলনটা করি। উপাচার্য কি বললেন? উপাচার্য বলেছে আমি রাজ্যপালের সঙ্গে সেই বিষয়ে কথা বলব। উনি নিজেও বলছে যে কি বলে না এই পদ্ধতিতে, উনি নিজেও বলছে যে এই পদ্ধতিতে উপাচার্য নিয়োগ করা ঠিক নয়, উনি নিজেও বলছেন। সমীর, বিশ্ববিদ্যালয়ের অশিক্ষক কর্মী তারা এলেন, বিক্ষোভ দেখালেন, কালো পতাকাও দেখালেন, কি বলবেন বিষয়টি নিয়ে? না, এখন রাজনৈতিকভাবে যে অবস্থান, যে কোনো মানে মানুষ তার যে রাজনৈতিক অধিকার আছে সেই অধিকার প্রয়োগ করার সংবিধানেই তাকে ক্ষমতা দেওয়া আছে, যে কোনো ভারতের নাগরিকই তার বক্তব্য জানাতে পারে। ওনারা এসেছেন আমাদের এখানে, ছাত্রছাত্রী, কিছু অশিক্ষক কর্মচারী, তাদের সঙ্গে কথাবার্তা বললাম, আলোচনা করলাম, এবং এখন যে ধরনের সিচুয়েশন, বিশেষ করে সুপ্রিম কোর্টের কী পজিশন আছে বা ওভারঅল যে বিষয়গুলো, যে আদেশনামা, আমাদের লিমিটেশন, এ সমস্ত বিষয়গুলো নিয়ে আলোচনা হলো, খুব সদর্থকভাবে আলোচনা হয়েছে। আমি বিশ্ববিদ্যালয়ে অন্তর্বর্তীকালীন উপাচার্য হিসেবে এসেছি, যতদিন পর্যন্ত আমাকে কাজ করতে বলা হবে আমি চেষ্টা করব এই বিশ্ববিদ্যালয়কে পূর্ণ রূপ দেওয়ার জন্য। এই বিশ্ববিদ্যালয়ে যাতে করে একটা কলেজ থেকে বিশ্ববিদ্যালয়ে তার যে একটা পূর্ণ রূপ, সেখানে যে দুটো বিষয় আছে, একটা হচ্ছে কনভার্সন প্রসেসটা, সেটা এখনও পর্যন্ত কিন্তু কমপ্লিট হয়নি। আমাদের পেপার ওয়ার্ক গত বছরে হয়েছিল, সেই কনভার্সন প্রসেসটা এখনও রাজ্য সরকারের কাছে বিভিন্ন দপ্তরে আর কি এগুলো আর কি চলছে, কাজ চলছে। আমি আশা করব যে যদি কনভার্সন প্রক্রিয়াটাকে কমপ্লিট হয়ে যায় এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষক আধিকারিক কর্মচারী তাদের বেশ কিছু বিষয় যেগুলো স্থায়ী সমাধান হয়, ছাত্রছাত্রীদের শিক্ষার মান উন্নয়ন এবং পরিকাঠামো উন্নয়ন, বিশেষ করে সায়েন্সের ল্যাবগুলোর ডেভেলপমেন্ট করা, নতুন কিছু কিছু কোর্স বা প্রোগ্রাম যদি আন্ডারটেক করা যায়, সেই নতুন নতুন কোর্স বা প্রোগ্রাম আমাদেরকে যদি নেওয়া যায় বা যে কোর্স বা প্রোগ্রামগুলো চলছে সেই প্রোগ্রামগুলোকে আরও শক্তিশালী করা যায় ডিউরিং দিস ট্রানজিশনাল পিরিয়ড, এই যে অন্তর্বর্তীকালীন অবস্থায় যা যা শিক্ষাক্ষেত্রে মানোন্নয়নের জন্য করা প্রয়োজন সে কাজগুলো করার চেষ্টা করব। স্যার, ওদের এনাদের আন্দোলনকারীদের দাবি কী, মানে ওরা কী বলতে চাইছে? আন্দোলনকারীদের দাবি আপনি আন্দোলনকারীদের কাছ থেকে জেনে নিন। আন্দোলনকারীদের আমার কাছে বিরাট কিছু দাবি ছিল না, এটা সামগ্রিক রাজ্যের বিষয়, রাজ্য সরকার, রাজ্যপাল আলোচনা। এখন বিষয়গুলো হচ্ছে যে আদালতের বিচারাধীন বিষয়গুলো নিয়ে
যে কেউ বক্তব্য তারা রাখছেন সেটা তাদের ব্যাপার, কিন্তু আমি অন্তত কোনো কিছু মন্তব্য করতে চাই না এই বিষয়ে। একটাই প্রশ্ন, সেটা হলো যে আপনার এই উপাচার্য হিসাবে কাজে যোগ দেওয়ারকে নিয়ে একটি রাজনৈতিক দল বা তাদের ছাত্র সংগঠন প্রথম থেকেই বিরোধিতা করছে, শুরু থেকে। সেই কারণে কি আপনি আজকে গুগলি খেলে দিলেন, ওরা আন্দোলনে নামার আগে ঢুকে বললেন, এই বিষয়টা একটু যদি বলেন। আসলে আমি ঠিক এইভাবে আপনি বলছেন বলে আমি শুনলাম, তবে এই সমস্ত খেলা টেলা আমি অত জানি না। তবে আমাদের আমি যে বিশ্ববিদ্যালয় থেকে এসেছি সেই বিশ্ববিদ্যালয়ে আমরা জানি যে বিশ্ববিদ্যালয়ের অন্তর্বর্তীকালীন উপাচার্য, রেজিস্ট্রার বা বিভাগীয় প্রধান তারা অ্যাকচুয়ালি 24/7 ডিউটিতে থাকেন। আমি উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়েও সকাল 8টা, সকাল 7টা, সকাল 6:30টাতেও অফিস গেছি। তো সেই কারণে আমার মনে হলো প্রথম দিন মানে আপনি আচরি ধর্ম পরের শিখাও, আমার উচিত হচ্ছে সকাল 9টায় যাওয়া এবং বসে সব কিছু দেখা বোঝা এবং নিজের কাজগুলো দিয়ে শুরু করা। আমি বিয়ন্ড বিফোর অফিস আওয়ার্স অ্যান্ড বিয়ন্ড অফিস আওয়ার্স সো কল্ড, যদি এটা কেউ বলে থাকেন, সেটা আমি কাজ করতে অভ্যস্ত, আমার কোনো অসুবিধা না। আমি ওসব গুগলি বা ইয়র্কার বা অন্য কোনো ধরনের কোনো কিছু আমি জানি না, কারণ আমি খুব ভালো ক্রিকেট প্লেয়ার ছিলামও না, খুব ভালো ফুটবল প্লেয়ারও ছিলাম না। স্যার আজকে কটায় ঢুকেছিলেন? আজকে 9:22 আমি এসেছি। যেহেতু সুপ্রিম কোর্টের একটা রায় রয়েছে, সুপ্রিম কোর্টের রায়ের কপি এখনো পর্যন্ত কারোর কাছে আসেনি, যেটা সুপ্রিম কোর্টের মামলাটা নিষ্পত্তি এখনো হয়নি যতদূর জানি। সুপ্রিম কোর্টের যে 6 তারিখে লাস্ট হিয়ারিং হয় সেই হিয়ারিংয়ের কিন্তু অর্ডার এখনও পর্যন্ত সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে আমি অন্তত দেখিনি। এখন যদি এরপরে এসে আসে তা আসবে, আর সুপ্রিম কোর্টের মামলাটার নিষ্পত্তি হয়তো হবে, করতো সেভাবেই বলেছে বলে শুনেছি, যদিও সেটাও কোনো অর্ডারের কপি নেই বলে বলতে পারছি না। আর এই সমস্ত বিষয় নিয়ে রাজনৈতিক অবস্থান বা তাদের চাওয়া না চাওয়া বা ইত্যাদি সেগুলো নিয়ে আমার মনে হয় না যে মন্তব্য করার কোনো প্রয়োজনীয়তা আছে। আচার্য একটা দায়িত্ব দিয়েছেন, আগেও দিয়েছিলেন, সেই দায়িত্ব পালন করেছি, এই দায়িত্ব আমাকে দেওয়া হয়েছে, সেই দায়িত্বটা যতদিন আমাকে পালন করতে বলা হবে আমি করব। থ্যাংক ইউ। কালো পতাকা দেখানো হবে, আমি একটু বসতে বলছি, আমি একটু পরিচয় তো হোক, আমি চিনি আগে, আমি চিনি না কাউকে, প্লিজ প্লিজ বসো তোমরা, ঠিক আছে? তুমি করে বলছি যারা ঠিক আছে, বসো এখানে, বসো এখানে, বসো।